তো চলে এলাম দুজনে আটলের মাছ ছাড়তে যাচ্ছি। এই রাস্তা দিয়েই যাই, এখনও বেশ কিছুটা রাস্তা বাকি। এই বাগান বাড়ির উপর দিয়েই আমাদের যেতে হয়। আর এখানে দেখুন পেয়ারা গাছের পেয়ারাগুলো সব পাখিতে খেয়ে ফেলছে। ওরাও তো এই ফল খেয়েই বাঁচবে, তাই না? কিন্তু এখন এত হারে বিষ প্রয়োগ করা হচ্ছে যে পাখিরা সব এই খেতে গিয়েই জীবনটা দিয়ে দিচ্ছে। তো কি আর করা যাবে, এখানে এরা এই গাছগুলোতে অতটা বিষ দেয় না, আর পাখিরাও খেতে আসে। আমরা চলে এসেছি ধান বাগানে দেখতে দেখতে। আর এখানে দেখুন এই ছোট্ট প্রজাপতিটা একদম হলুদ কালারের। আমি আপনাদের দেখানোর জন্য একটু নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ও আমাকে দেখে ভয় পাচ্ছে, খুব দ্রুত উড়ে উড়ে চলে যাচ্ছে। আর এখানে হাজব্যান্ড দেখে নিচ্ছে জালটাতে কি মাছ পড়লো। এই জালটা পাতা ছিল, একটা জাল পাতা ছিল। আর যেহেতু বৃহস্পতিবার আমরা মাছ খাই না, তাই এসে দেখি জাল সব তুলে বাবা রৌদ্রে শুকাতে দিয়েছে। তো আর এখানে আটলগুলো হাজব্যান্ড ফেতে দিচ্ছে। এই আটলগুলোতে আমরা প্রত্যেক দিন যা মাছ পড়ে আমাদের মোটামুটি চলে যায়, খাওয়ার মতো হয়ে যায়। আর সেই আটলগুলো যেহেতু শ্বশুরমশাই বাড়িতে নেই, উনি পাতেন, তো বাড়িতে নেই, তাই জন্য আমার হাজব্যান্ডকে বলেছিল যে ওগুলো একটু ফেতে দিস। তো তাই জন্য আমরা দুজন এসেছি আটল পাততে। তো হাজব্যান্ড ওগুলো পেতে দিচ্ছে। আমি আবার হাজব্যান্ডকে বলছিলাম, দেখো তুমি আবার উল্টো করে পেতো না, কারণ ও আসে না খুব একটা, বাবাই পাতে, ওই জন্য ও জানে না ভালো। তো আমি বলছিলাম ওই জন্য যে দেখো তুমি আবার উল্টো করে পেতো না, উল্টো করে পাতলে কিন্তু মাছ পড়ে না। তো তাই জন্য ও হাসছিল আর দেখে দেখে পেতে দিচ্ছিল ভালো করে। আর এই যে লাঠিগুলো ফুঁতে দিতে হয়, না হলে জলের যদি মাছ পড়ে লাফায়, বা যদি জলের, আমি জানি না ঠিক, তবে আমার মনে হলো, আর যদি জলের একটু স্রোত আসে বা কিছু হয়, তার ঢেউতে ঢেউতে ওই আটল সরে যাবে। তাই জন্য আটলটা এখানে পাতা হচ্ছে, ওই পাতার পরে ওই লাঠিগুলো ফুঁতে দিয়ে চেপে দেওয়া হচ্ছে, যার জন্য আটলটা থেকে যাবে। তো এখানে দেখুন অনেকগুলোই আটল যেগুলো হাজব্যান্ড ফেতে দিচ্ছে। আর আমি শুধু বলছিলাম, দেখেছো তুমি ওই আটলটা উল্টো করে পাতলে, তাই হাজব্যান্ড হাসছিল। আর এই আটলগুলো সবগুলো ফেতে নেওয়ার পরে তারপরে আমরা বাড়ি ফিরবো। আর এখানে দেখুন সেই শামলা বলে না, আমি এখানে এসে খেয়েছি বা শিখেছি। আমি বাবার বাড়িতে থাকতে কোনোদিন এই শামলা কী জিনিস জানতাম না, খেতাম না, মানে জানতাম যে এটা হয় মাঠে সবাই খায়, কিন্তু আমি কখনো খাইনি। তো এখানে এসে দেখেছি যে শাশুড়ি মা বেশ কয়েকবার তুলে এনেছে, রান্না করে, ওনারা খেতে ভালোবাসে। আমি অতটা খেতে ভালোবাসি না, আমি ওর টেস্টেই পাই না। তো যা হোক, আমিও খেয়েছি, এখানে এসেই খাওয়া শিখেছি। আর এটা আমাদের